সকাল থেকে রাত পুরোদমে মেট্রো রেল চালুর পর পাল্টে গেছে চিত্র। যাত্রীদের চাপ সামলাতে হিমশিম অবস্থা। সিঙ্গেল জার্নির টিকিট পেতে বেশি সময় লাগছে বলে অভিযোগ যাত্রীদের। অনেকে পড়ছেন কিছু যান্ত্রিক গোলযোগের ফেরেও। দুই ট্রেনের মধ্যবর্তী সময় কমিয়ে আনা এবং টিকিট পাওয়াকে সহজলভ্য করার দাবি যাত্রীদের। কর্তৃপক্ষ অবশ্য আগে থেকে নিয়মিত যাত্রীদের র্যাপিড পাস বা দীর্ঘমেয়াদী কার্ড নেওয়ার পরামর্শ দিচ্ছে। সাইদুল ইসলামের রিপোর্টে দেখুন বিস্তারিত। দেশের প্রথম মেট্রো রেল এমআরটি লাইন ৬-এ যাত্রী পরিবহন শুরুর এক বছরের মাথায় এসে গত ২০ জানুয়ারি থেকে সকাল ৭টা ১০ থেকে রাত ৮টা ৪০ পর্যন্ত নিয়মিত চলাচল করছে। রাত পর্যন্ত উভয় দিকে ট্রেন চলাচল শুরুর পর যাত্রীদের চাপ বেড়ে যায়, এমনকি শুরুর স্টেশনেই অনেক সময় পূর্ণ হয়ে যাচ্ছে ৬টি বগি। যাত্রীদের এই চাপ বাড়ার কারণে বেশি ভোগান্তি হচ্ছে সিঙ্গেল জার্নির টিকিট কাটতে গিয়ে। যারা নতুন টিকিট করছেন তাদের সময় লাগছে বেশি। এজন্য পিক আওয়ারে কাউন্টার সার্ভিস বাড়ানো, স্টেশনের বাইরে টিকিট বিক্রির দাবিও জানান অনেকে। টিকিট করতে কত সময় লাগলো? প্রায় 20 মিনিটসের মতো সময় লাগছে। এখানে বেশ লম্বা লাইন, তো এই জন্য অনেক সময় লেগেছে। জি, কাউন্টার বাড়াইলে আমাদের যারা লাইনে কাটারে টিকিট কাটে তাদের একটু সুবিধা হয়। সার্ভিসটা যত দ্রুত পাওয়া যাচ্ছে তার থেকে আমাদের টিকিটের জন্য অতিরিক্ত সময় ব্যয় করা লাগতেছে। যাত্রীর চাপ বাড়াতে অনেকে প্ল্যাটফর্মে আসার সাথে সাথে ট্রেনে উঠতে পারছেন না বলে অভিযোগ। দুই ট্রেনের মধ্যবর্তী সময় বা হেডওয়ে কমিয়ে আনার দাবি অনেকের। মিডিল পয়েন্টগুলো অনেক বেশি রাশ, অ্যাজ লাইক শেওড়াপাড়া, আগারগা, মিরপুর 10। আমি 20 মিনিট পরে আর কি উঠতে পারলাম। সকালে যাই ফাঁকা ছিল, কিন্তু আসার পথে যখন আসি একদম ঠেলে ঢোকার মতো, অনেক দাঁড়ানো যাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি। আমি তো সেই আগারগাঁওতে উঠছি, দুটো ট্রেন মিস করছি। আমি গ্যাপটা কমে যাওয়া উচিত, আরও ট্রেন বগি মিক্সড করলে আমার মনে হয় ভাই আপনার জন্য, আমার জন্য, সকলের জন্য ভালো হয়। কিছু যান্ত্রিক ত্রুটির অভিযোগও করেন কেউ। এগুলো সমাধানে আরও তৎপর হওয়ার দাবি তাদের। বক্সে যায় দেখি যে ওখানে আর বক্স কাজ করতেছে না, পরে আবার লাইনে দাঁড়ায় ম্যানুয়ালি টিকিট কাটতে হয়েছে। কাউন্টারে যাওয়ার পরে বললো যে আপনার এটা হয় নাই, আপনি পাঞ্চ করা হয় নাই, চলে আসছেন, এই জন্য 120 টাকা কেটে রাখলো আর কি। সরকার যেমন রাখছে এটাকে সুন্দরভাবে দিয়েছে, আমাদেরও উচিত এটাকে নিজ দায়িত্বে পরিষ্কার রাখা, সুন্দর রাখা। টিকিট কাটার ভিড় এড়াতে নিয়মিত যাত্রীদের র্যাপিড পাস নেওয়ার পরামর্শ কর্তৃপক্ষের। পরিপূর্ণভাবে চালু হলে 3 মিনিট পরপর ট্রেন আসার কথা থাকলেও এখন আসছে 10 মিনিট পরপর। উভয় দিকে ঘন্টায় 60,000 যাত্রী পরিবহনের সক্ষমতা নিয়ে তৈরি হয়েছে 24 সেট ট্রেনে সাজানো দেশের প্রথম মেট্রো রেল। সাইদুল ইসলাম, জিটিভি নিউজ, ঢাকা।